আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে একজন ভাই, উনি আমাদের কাছ থেকে মূলত একটি পিসি বিল্ড আপ করছে, গেমিং পিসি Core i5 10 জেনারেশন দিয়ে এবং ভালো মানের কেচিং দিয়ে, গেমিং কেচিং দিয়ে। তো আপনারা যারা আমাকে প্রশ্ন করছিলেন যে 40,000 টাকার ভিতরে 39,000 বা 38,000 টাকার মধ্যে আপনারা একটি ভালো মানের একটি গেমিং পিসি নিতে যাচ্ছেন এডিটিংয়ের জন্য অথবা ইউটিউবিংয়ের জন্য অথবা গেমিং করার জন্য কম প্রাইসের মধ্যে, তো আজকে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে ওনার পিসিতে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো এবং 10 জেনারেশনের যে পিসির যে আপডেট প্রাইসগুলো আছে কেচিং থেকে ধরে প্রত্যেকটা জিনিসের আমরা প্রোডাক্টের আপডেট প্রাইস বলে দিব। তাহলে আপনারা যারা প্রোডাক্টের আপডেট দাম জানতে চাচ্ছেন আপনারাও জানতে পারবেন। তো এখন আমরা কথা বলবো আমাদের এখানে যে ভাই আমাদের এখান থেকে 39,000 টাকা দিয়ে পিসিটি বিল্ড আপ করছে, তো ওনার সাথে আমরা পরিচিত হব। তো প্রথমত ভাইয়া আপনার নাম? আমার নাম মোহাম্মদ মুরসালিন রতন। আপনি পেশায় কি করেন? আমি একজন স্টুডেন্ট। কিসে পড়াশোনা করেন বা কোথায় পড়াশোনা করেন? ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টার। এটা হলো ব্রাউনবাড়িয়া পলিটেকনিক ইনস্টিটিউট, হবিগঞ্জ যে না ইসলামপুর, যেটা ইসলামপুরে। হ্যাঁ। আচ্ছা, তো আপনি এই কম্পিউটারটি দিয়ে মূলত কি কাজ করবেন বা এত টাকা দিয়ে কম্পিউটারটি বিল্ড আপ করলেন? আমি যেহেতু আর্কিটেকচার ডিপার্টমেন্টে, তো সেই ক্ষেত্রে আমাকে এখানে আর্কিটেকচারের বিভিন্ন কাজ করতে হবে। এছাড়াও আমি কম্পিউটার ডিপার্টমেন্টে 3D Max এরও কাজ করবেন, আর আপাতত AutoCAD এর কাজ করবেন, SketchUp, AutoCAD, এরপর 3D Max, এরপর Revit, V-Ray, Lumion, অ্যানিমেশনের বিভিন্ন কাজ করা হবে, এরপর গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন কাজ করা হবে। তো আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলাতে অনেক দোকান আছে, তো বা আপনি চাইলে অনলাইন তো বিভিন্ন জায়গা থেকে অর্ডার করতে পারতেন। তো আমাদের কাছ থেকে আপনি পিসিটি কি কারণে কিনলেন? আপনাদের থেকে কেনার কারণ হলো আপনাদের রিভিউ ভালো, প্লাস মালগুলো ভালো। এর আগেও বানিয়ে নিয়েছিলাম, এগুলো ভালো মানের পড়ছে। এরপরে বাংলাদেশের সবচেয়ে সস্তায় এখানে মনে হয় না পাওয়া যায়, এই জন্য এখান থেকে নিলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে উনি AutoCAD 3D বা অ্যানিমেশনের যে কাজের জন্য পিসিটি কিনছে যাতে উনি কাজগুলো ভালোভাবে শিখতে পারে। আর এটি হচ্ছে আমাদের একটি নতুন ইউটিউব চ্যানেল আশিক কম্পিউটার অফিসিয়াল, এবং আমাদের আগের আরেকটি চ্যানেল আছে, এটি হচ্ছে আশিক কম্পিউটার অ্যান্ড হার্ডওয়্যার ল্যাব। তো আপনারা আমাদের এই দুইটি চ্যানেলই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের দোকানে যত পিসি বিল্ড আপ হয় এগুলোর প্রাইস বলে দিব এবং পিসি রিভিউ দিব, তাহলে আপনারা এগুলোর যে আপডেট প্রাইস জানতে পারবেন। তো এখন আমরা ওনার পিসিতে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা এখন যে পিসিটি দেখতে পাচ্ছেন এর প্রাইস হচ্ছে 39,000 টাকা। তো 39,000 টাকার মধ্যে আমরা প্রথমত যে ইনটেক প্রসেসরটি দিয়েছি এটি হচ্ছে আপনার 10 জেনারেশনের 10400 মডেলের 2.90 গিগাহার্টসের একটি প্রসেসর, 12 MB ক্যাশ, খুবই ভালো মানের একটি প্রসেসর কম প্রাইসের মধ্যে। এর মধ্যে ইন্টারনাল গ্রাফিক্স আছে, এর জন্য কোনো ধরনের গ্রাফিক্স কার্ড লাগাতে হবে না। তো এর প্রাইস হচ্ছে বর্তমান আপডেট প্রাইস হচ্ছে 16,900 টাকা। তবে প্রসেসরের দাম এবং প্রত্যেকটা কম্পিউটার প্রোডাক্টের দাম প্রতিনিয়তই ওঠানামা করে। তারপর হচ্ছে আমরা যে মাদারবোর্ডটি ওনাকে দেওয়া হয়েছে এই পিসির মধ্যে, এটি হচ্ছে MSI B460M এর একটি প্রো BDH এর ওয়াইফাই ভার্সনের একটি খুবই ভালো মানের মাদারবোর্ড। তবে এই মাদারবোর্ডের বর্তমান আপডেট প্রাইস আছে 9,500, তবে ওনাকে আমরা ডিসকাউন্ট দিয়ে 9,300 টাকা দিয়ে ওনাকে দিয়ে দিছি। আর আপনারা যারা আমাদের কাছ থেকে 10 জেনারেশনের পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, MSI B460 এর আমাদের কাছে ওয়াইফাই ছাড়া মাদারবোর্ডগুলো আছে, এগুলো 7,500, 7,900 এবং 8,500-র ভিতরেও আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা রিপ্লেস করে দেওয়া হবে। এবং এর ভিতরে ডিস্ক থেকে ধরে প্রত্যেকটা জিনিসই আছে। যেহেতু আমরা এটি বর্তমানে অ্যাসেম্বলিং করে ফেলছি, তো এখন আমরা এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আমরা যে কেচিংটি নিয়ে কথা বলবো, এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটি খুবই ভালো মানের একটি কেচিং। তো এই কেচিংটির প্রাইস হচ্ছে
আগে 3800 টাকা ছিল, এখন এর আপডেট প্রাইস হচ্ছে 3200 টাকা। তো এই 3200 টাকার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিক দিয়ে 8GB লাইট আছে এবং এর পিছনের দিকেও একটি 8GB ফ্যান দেওয়া আছে কেচিংয়ের সাথে। তো এই কেচিংটির প্রাইস হচ্ছে 3200 টাকা এবং এই কেচিংয়ের উপরের অংশে একটি 2.0 USB এবং একটি 3.0 USB আছে এবং এখানে একটি বাটন আছে। আপনারা যখন বাটনে প্রেস করবেন এদিকে কালার চেঞ্জ হবে, আপনারা দেখতে পাচ্ছেন একটি ভিন্ন রকম কালার আসতেছে একের পর এক। তো তারপর হচ্ছে আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল যে কেচিং পাবেন এটি হচ্ছে অ্যাপটেকের গেমিং কেচিং, তবে এই কেচিংয়ের চেয়ে অনেকটাই ভালো মানের। তবে ওই কেচিংয়ের প্রাইস হচ্ছে 2650 টাকা। তারপর আমি এখন মাদারবোর্ডটি আপনাদেরকে দেখাচ্ছি। মাদারবোর্ডটি আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে 4টি র্যাম স্লট আছে। আপনারা DDR4 এর 16GB করে 4টি র্যাম ব্যবহার করতে পারবেন এবং এর মধ্যে ওয়াইফাই কার্ড আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে M.2 SSD স্লটও আছে এবং M.2 SSD স্লটও এর মধ্যে দেওয়া আছে এবং এর পিছনের অংশটিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে যে ওয়াইফাই লাগানো আছে, এই ওয়াইফাইয়ের যে ইন্টিনিয়ার আছে এটি হচ্ছে এই মাদারবোর্ডের ওয়াইফাই ইন্টারনালের যে ইন্টিনিয়ার আছে, এই দুইটি ইন্টিনিয়ার এবং এর পিছনের দিকে 4টি USB 3.0 পোর্ট, তারপর হচ্ছে HDMI, তারপর হচ্ছে DVI পোর্ট এবং BGA পোর্ট আছে এবং 2.0 পোর্ট দুইটি আছে এবং কিবোর্ড মাউস লাগানোর জন্য এদিকে PS2 পোর্টও একটি দেওয়া আছে। তো এই মাদারবোর্ডটির প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, ওনাকে আমরা 9300 টাকা ধরছি, এটি হচ্ছে আপডেট প্রাইস। তারপর হচ্ছে ওনাকে আমরা এখানে দেখতে পাচ্ছেন M.2 একটি WD 3 বছরের খুবই ভালো মানের SSD দেওয়া হয়েছে, এর প্রাইস হচ্ছে বর্তমানে 1900 টাকা। তারপর হচ্ছে এখানে একটি জুহরের হিটসিনের একটি র্যাম দেওয়া হয়েছে 8GB DDR4 এর প্রাইস হচ্ছে বর্তমানে 2950 টাকা ধরা হয়েছে। তবে এগুলোর প্রাইস প্রতিনিয়তই উঠানামা করে, আগে 3200 টাকা ছিল, এখন একটু প্রাইস কমছে। তারপর হচ্ছে যেহেতু এই মাদারবোর্ডটিও ব্ল্যাক কালার, তো এর সাথে কালার কমিউনিকেশন করে আমরা এর মধ্যে ব্ল্যাক কালারেরই একটি আমরা কুলার মাস্টারের কুলিং ফ্যান দিছি, যেহেতু এটি 10 জেনারেশনের একটি Core i5 এর প্রসেসর। এর প্রাইস হচ্ছে 450 টাকা। এর মধ্যে যে প্রসেসরটি দেওয়া হয়েছে এর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি 16900 টাকা। এটি হচ্ছে Core i5 10 জেনারেশন, এর মধ্যে ইন্টারনাল গ্রাফিক্সও দেওয়া আছে এবং এই মাদারবোর্ডটির মধ্যে আপনারা ভালো করে খেয়াল করেন যে হিটসিন দেওয়া আছে, এটি লং টাইম ব্যবহার করতে পারবেন এবং এর যে গ্রাফিক্স আছে এটি হচ্ছে 4K গ্রাফিক্স। এই পিসিটি দিয়ে আপনারা সব ধরনেরই কাজ মোটামুটি আপনারা করতে পারবেন এবং এর মধ্যে যে পাওয়ার সাপ্লাইটি দেওয়া হয়েছে এটিও একটি গেমিং পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, এর প্রাইস হচ্ছে 1700 টাকা। তো আপনারা যারা ভাবতেছেন অ্যানিমেশনের কাজ করবেন অথবা 3D ম্যাক্সের কাজ করবেন কম প্রাইসে, তো আপনারা এই প্রাইজের ভিতরে আপনারা একটি পিসি বিল্ড আপ করতে পারবেন এবং এর মধ্যে উনি পরবর্তীতে একটি গ্রাফিক্স কার্ড লাগিয়ে নেবে, তাহলে অনেকটাই বেটার কাজ করবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটির নিচে একটি লাইক দিবেন, কমেন্টস করে আপনাদের মতামত জানিয়ে দিবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা ভালো মানের একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছে এডিটিং এবং গ্রাফিক্স ডিজাইনের জন্য অথবা অটোক্যাডের কাজের জন্য, তো তাদের অনেকটাই উপকার হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের এই আশিক কম্পিউটার অফিসিয়ালের নতুন কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।